হ্যালো গাইস, কেমন আছো সবাই? আজ নিয়ে এলাম নতুন একটি গল্প। গল্পটির নাম গাধা ও গরু। তো চলো এই মজার গল্পটি শুরু করা যাক। এক কৃষকের ছিল একটি গাধা ও একটি গরু। দুটোই একসাথে গোয়ালে থাকতো। কৃষক গাধাকে বোঝা বহন ও সওয়ার হওয়ার কাজে লাগাতো, আর গরু দিয়ে এক ধরনের বিশেষ জোয়াল ও লাঙলের সাহায্যে হাল চাষ করত। ওই বিশেষ জোয়াল ও লাঙলের কারণে একজোড়া গরুর দরকার হতো না, একটি দিয়ে এই হালের কাজ চলত। কৃষক গম ও ধান মাড়াইয়ের সময় ওই গরুকেই কাজে লাগাতো। একদিন সকাল থেকে বিকেল অবধি মাঠে কাজ করে যখন গরু ঘরে ফিরল, তখন সে অনেক ক্লান্ত হয়ে পড়ে। তাই বিরক্ত হয়ে নিজেই নিজেকে বিড়বিড় করতে কথা বলতে লাগলো। গাধা গরুর অবস্থা লক্ষ্য করে বলল, আরে বাবা, হয়েছে কি? এত বিরক্ত কেন? বিড়বিড় করে কী সব বলছো? গরু বলল, কিছুই না। তোর গাধার দল আমাদের দুঃখ কষ্টের কি বুঝবি? আমরা গরুরা তোদের চেয়ে অনেক হতভাগা। এই হতভাগাদের ব্যথা কেউ বুঝবে না। গাধা বলল, বাবা, আবার কেমন ধরনের কথা বলছিস? তুইও যেমন বোঝা টানিস, আমিও তেমন বোঝা টানি। এতে উত্তম অধমের কি আছে? কোথায় তফাৎটা দেখলি? গরু বলল, না, অনেক ফারাক রয়েছে। গাধাকে কেবল বোঝা বহন ও সওয়ার হওয়ার জন্য পালন করে, আর কোনো কাজ তোকে দিয়ে করায় না। কিন্তু আমার দায়িত্ব হচ্ছে জমি চাষ করা, মাড়াইয়ের সময় মাড়াই করা, কলুর ঘানি টানা ইত্যাদি। এসব করতে করতে ঘাড় গর্দান শক্ত হয়ে গেছে, ফেটে রক্ত আসে। দুঃসহ ব্যথায় বেদনায় চোখে ঘুম আসে না। জানি না কি গুনাহ করেছিলাম যে কারণে এসব আযাব ভোগ করছি। গরুর বর্ণনায় গাধার হৃদয় বিগলিত হয়ে গেল। দুঃখ ভারাক্রান্ত মনে বলল, তোর কথাই ঠিক। তবে তুই যদি চাস, তাহলে তোকে আমি এমন কিছু শিখিয়ে দিতে পারি যে তোকে আর মাঠে নিয়ে যাবে না। কঠিন কাজকর্ম করা থেকে বেঁচে যেতে পারবি। গরু বলল, বুঝতে পারছি না কি করব। লোকে বলে গাধাদের মাথায় কিচ্ছু নেই। গাধারা এত অকাম্য ও নির্বুদ্ধি যে কিছুই এদের মাথা থেকে আসে না। তাই ভয় হচ্ছে এমন কিছু হয়তো তুই শিখিয়ে দিবি যা আমার ক্ষতির কারণ হয়ে যাবে। গাধা বলল, না রে ভাই, ও কথা ঠিক নয়। মানুষ আমাদেরকে যতই গাধা মনে করে, আমরা কিন্তু আসলে অত গাধা নই। এজন্যই আমাদেরকে হাল চাষ ও ঘানি টানার কাজে কেউ লাগাতে পারেনি। এখন তুই একবার হলেও আমার নসিহত শুনে নে। পরীক্ষা করে দেখ না কি হয়। আমি যতটুকু জানি, মানুষেরা শক্ত, সমর্থ ও সুস্থ গরুদের উপরে কঠিন কঠিন কাজের ভার চাপিয়ে থাকে। তুই যত ভালো কাজ করবি, ততই তোর উপরে কাজ চাপাবে। আমার মতো তুই নিজেকে রোগী বলে মনে কর। রোগ যতনার চিহ্ন হিসেবে তুই আহ উহ করতে থাকবি। পথে চলবি না। জোর করে কারো কাছ থেকে কাজ আদায় করতে পারবে না, বুঝলি? তো বন্ধুরা, আজ এ পর্যন্তই। পরের পর্বে আবার দেখা হচ্ছে। বাই বাই।